सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। AI पावर्ड पर्सनल म्यूजिक टीचर फ्रॉम सारेगामा। আধার রাতে একলা পাগল যায় কেঁদে বলে শুধু বুঝিয়ে দে বুঝিয়ে দে বুঝিয়ে দে আধার রাতে একলা পাগল আমি যে তোর আলোর ছেলে আমার সামনে দিলি আধার মেলে আমি যে তোর আলোর ছেলে আমার সামনে দিলি আধার মেলে মুখ লুকালি মরি আমি সেই খেদে বুঝিয়ে দে বুঝিয়ে দে বুঝিয়ে দে আধার রাতে একলা পাগল অন্ধকারে অস্তরবি লিপি লেখা আমারে তার অর্থ শেখা অন্ধকারে অস্তরবি লিপি লেখা আমারে তার অর্থ শেখা তোর প্রাণের বাঁশির তান সে নানা সেই আমারই ছিল জানা তোর প্রাণের বাঁশির তান সে নানা সেই আমারই
নেব সেধে বুঝিয়ে দে বুঝিয়ে দে বুঝিয়ে দে আধার রাতে একলা পাগল স্বপন লোকের বিদেশে কে যেন এলে কে স্বপন লোকের বিদেশে কোন ভুলে যা বসন্ত থেকে যেন এলে কে স্বপন লোকের বিদেশে যা কিছু সব গেছো ফেলে খুঁজতে হৃদয়ে খুঁজতে পথ চিনেছো চেনা ফুলের চিহ্ন দেখে যেন এলে কে স্বপন লোকের বিদেশে বুঝি মনে তোমার আছে আশা তার হৃদয় ব্যথায় মিলবে বাসা মনে তোমার আছে আশা দেখতে এলে করুণ বীণা বাজে কি না হৃদয়ে বাজে কি না তার গুলি তার কাপে কি না যায় কি সে ডেকে যেন এলে কে স্বপন লোকের বিদেশে গোরা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি। ভারতবর্ষ তোমার কাছে খুব সত্য, খুব স্পষ্ট। তুমি তো দিন রাত্রি তাকে মনে রাখো, কিন্তু কিরকম করে মনে রাখো? জাহাজের কাপ্তেন যখন সমুদ্রে পাড়ি দেয় তখন যেমন আহারে বিহারে কাজে বিশ্রামে সমুদ্র পাড়ের বন্দরটিকে সে মনের মধ্যে রেখে দেয়, আমার ভারতবর্ষকে আমি তেমনি করে মনে রেখেছি। কোথায় তোমার সেই ভারতবর্ষ? আমার এই বুকের কাম্পাসটা দিন রাত যেখানে কাঁটা ফিরিয়ে আছে সেইখানে। তোমার মার্শম্যান সাহেবের হিস্ট্রি অফ ইন্ডিয়ার মধ্যে নয়। তোমার কাঁটা যেদিকে সেদিকে কিছু একটা আছে কি? আছে না তো কি। আমি পথ ভুলতে পারি, ডুবে মরতে পারি, কিন্তু আমার সেই লক্ষ্মীর বন্দরটি আছে। সেই আমার পূর্ণ স্বরূপ ভারতবর্ষ, ধনে পূর্ণ, জ্ঞানে পূর্ণ, ধর্মে পূর্ণ। সে ভারতবর্ষ কোথাও নেই, আছে কেবল চারিদিকের এই মিথ্যেটা। এই তোমার কলকাতা শহর, এই আপিস, এই আদালত, এই গোটা কতক ইট কাঠের বুদবুদ। ছো, এই যেখানে আমরা পড়ছি, শুনছি, চাকরির উমেদারি করে বেড়াচ্ছি, 10টা 5টায় ভূতের খাটনি খেটে কি যে করছি তার কিছুই ঠিকানা নেই। এই জাদুকরের মিথ্যে ভারতবর্ষটাকেই আমরা সত্য বলে ঠাউরেছি বলেই 25 কোটি লোক মিথ্যে মানকে মান বলে, মিথ্যে কর্মকে কর্ম বলে দিন রাত বিভ্রান্ত হয়ে বেড়াচ্ছি। এই মরীচিকার ভেতর থেকে কি আমরা কোনো রকম চেষ্টায় প্রাণ পাব? আমরা তাই প্রতিদিন শুকিয়ে মরছি। একটি সত্য ভারতবর্ষ আছে, পরিপূর্ণ ভারতবর্ষ। সেইখানে স্থিতি না হলে আমরা কি বুদ্ধিতে, কি হৃদয়ে যথার্থ প্রাণ রসটা টেনে নিতে পারবো না। তাই বলছি, আর সমস্ত ভুলে কেতাবের বিদ্যে, খেতাবের মায়া, উঞ্ছবৃত্তির প্রলোভন সব টান মেরে ফেলে দিয়ে সেই বন্দরের দিকেই জাহাজ ভাসাতে হবে। ডুবি তো ডুববো, মরি তো মরব।
সাধে আমি ভারতবর্ষের সত্য মূর্তি, পূর্ণ মূর্তি কোনোদিন ভুলতে পারিনি। এসব কেবল উত্তেজনার কথা নয়, এ তুমি সত্য বলছো? সত্যই বলছি। যারা তোমার মতো দেখতে পাচ্ছে না তাদের দেখিয়ে দিতে হবে, এই তো আমাদের কাজ। সত্যের ছবি স্পষ্ট না দেখতে পেলে লোকে আত্মসমর্পণ করবে কোন উপছায়ার কাছে? ভারতবর্ষের সর্বাঙ্গীন মূর্তিটা সবার কাছে তুলে ধরো, লোকে তাহলে পাগল হয়ে যাবে। তখন কি দাঁড়ে দাঁড়ে চাঁদা সেধে বেড়াতে হবে? প্রাণ দেবার জন্য ঠেলাঠেলি পড়ে যাবে। রাত্রি যখন 2টা, সুচরিতা জাগিয়া দেখিল বাহিরে ঝমঝম করিয়া বৃষ্টি হইতেছে। মাঝে মাঝে তাহাদের মশারির আবরণ ভেদ করিয়া বিদ্যুতের আলো চমকিয়া উঠিতেছে। ঘরের কোণে যে প্রদীপ ছিল সেটা নিভিয়া গেছে। সেই রাত্রের নিস্তব্ধতায়, অন্ধকারে, অবিশ্রাম বৃষ্টির শব্দে সুচরিতার মনের মধ্যে একটা বেদনা বোধ হইতে লাগিল। ঘুরিয়া ফিরিয়া আজ সন্ধ্যাবেলাকার সমস্ত ব্যাপার তন্ন তন্ন করিয়া তাহার মনে উদয় হইল। সেই সূর্যাস্তরঞ্জিত গাড়ি বারান্দার উপর গোরার উদ্দীপ্ত মুখ স্পষ্ট ছবির মতো তাহার স্মৃতিতে জাগিয়া উঠিল, এবং তখন তর্কের যে সমস্ত কথা কানে শুনিয়া ভুলিয়া গিয়াছিল, সে সমস্তই গোরার গভীর প্রবল কণ্ঠস্বরে জড়িত হইয়া আগাগোড়া তাহার মনে পড়িল। কানে বাজিতে লাগিল, আপনারা যাদের অশিক্ষিত বলেন আমি তাদেরই দলে, আপনারা যাকে কুসংস্কার বলেন আমার সংস্কার তাই। যতক্ষণ না আপনি দেশকে ভালোবাসবেন এবং দেশের লোকের সঙ্গে এক জায়গায় এসে দাঁড়াতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার মুখ থেকে দেশের নিন্দা আমি এক বর্ণও সহ্য করতে পারবো না। এ কথার উত্তরে পানুবাবু কহিলেন, এমন করলে দেশের সংশোধন হবে কি করে? সংশোধন? সংশোধন ঢের পরের কথা। সংশোধনের চেয়েও বড় কথা ভালোবাসা, শ্রদ্ধা। আগে আমরা এক হব, তাহলেই সংশোধন ভেতর থেকে আপনিই হবে। আপনারা যে পৃথক হয়ে দেশকে খণ্ড খণ্ড করতে চান, আপনারা বলেন দেশের কুসংস্কার আছে, অতএব আমরা সুসংস্কারীর দল আলাদা হয়ে থাকব। আমি এই কথা বলি, আমি কারো থেকে শ্রেষ্ঠ হয়ে কারো থেকে পৃথক হব না, এই আমার সকলের চেয়ে বড় আকাঙ্ক্ষা। তারপর এক হলে কোন সংস্কার থাকবে, কোন সংস্কার যাবে, তা আমার দেশই জানে, এবং দেশের যিনি বিধাতা তিনিই জানেন। আমার দেবীকে আমি যেখানে দেখতে পাচ্ছি, সে তো সৌন্দর্যের মাঝখানে নয়, সেখানে দুর্ভিক্ষ, দারিদ্র্য, সেখানে কষ্ট আর অপমান। সেখানে গান গেয়ে ফুল দিয়ে পুজো নয়, সেখানে প্রাণ দিয়ে রক্ত দিয়ে পুজো করতে হবে। আমার কাছে সেইটাই সবচেয়ে বড় আনন্দ মনে হচ্ছে। সেখানে সুখ দিয়ে ভোলাবার কিছু নেই, সেখানে নিজের জোরে সম্পূর্ণ জাগতে হবে, সম্পূর্ণ দিতে হবে। মাধুর্য নয়, এ একটা দুর্জয় দুঃসহ আবির্ভাব। এ নিষ্ঠুর, এ ভয়ঙ্কর। এর মধ্যে সেই কঠিন ঝংকার আছে, যাতে করে সপ্তসুর একসঙ্গে বেজে উঠে তার ছিঁড়ে পড়ে যায়। মনে করলে বুকের মধ্যে উল্লাস জেগে ওঠে। আমার মনে হয় এই আনন্দই পুরুষের আনন্দ, এই হচ্ছে জীবনের তাণ্ডব নৃত্য। পুরাতনের প্রলয় যজ্ঞের আগুনের শিখার উপরে নূতনের অপরূপ মূর্তি দেখবার জন্যই পুরুষের সাধনা। রক্তবর্ণ আকাশ ক্ষেত্রে একটা বন্ধনমুক্ত জ্যোতির্ময় ভবিষ্যৎকে দেখতে পাচ্ছি। আজকেকার এই আসন্ন প্রভাতের মধ্যেই দেখতে পাচ্ছি। দেখো, আমার বুকের ভেতরে কে ডমরু বাজাচ্ছে। পরেশবাবু, এতদিন আমি ভারতবর্ষকে পাবার জন্য সমস্ত প্রাণ দিয়ে সাধনা করেছি। একটা না একটা জায়গায় বেঁধেছে। সেই সব বাধার সঙ্গে আমার শ্রদ্ধার মিল করবার জন্য আমি সমস্ত জীবন দিন রাত কেবলই চেষ্টা করে এসেছি। এই শ্রদ্ধার ভিত্তিকেই খুব পাকা করে তোলবার চেষ্টায় আমি আর কোনো কাজই করতে পারিনি। সেই আমার একটিমাত্র সাধনা ছিল। সেই জন্যেই বাস্তব ভারতবর্ষের প্রতি সত্য দৃষ্টি মেলে তার সেবা করতে গিয়ে আমি বারবার ভয়ে ফিরে এসেছি। আমি একটি নিষ্কণ্টক নির্বিকার ভাবের ভারতবর্ষ গড়ে তুলে সেই অভেদ্য দুর্গের মধ্যে আমার ভক্তিকে সম্পূর্ণ নিরাপদে রক্ষা করবার জন্যে এতদিন
আমার চারিদিকের সঙ্গে কি লড়াই না করেছি। আজ এক মুহূর্তেই আমার সেই ভাবের দুর্গ স্বপ্নের মতো উড়ে গেছে। আমি একেবারে ছাড়া পেয়ে হঠাৎ একটা বৃহৎ সত্যের মধ্যে এসে পড়েছি। সমস্ত ভারতবর্ষের ভালো মন্দ, সুখ দুঃখ, জ্ঞান অজ্ঞান একেবারেই আমার বুকের কাছে এসে পৌঁছেছে। আজ আমি সত্যকার সেবার অধিকারী হয়েছি। সত্যকার কর্মক্ষেত্র আমার সামনে এসে পড়েছে। সে আমার মনের ভিতরকার ক্ষেত্র নয়, সেই বাইরের ৫৫ কোটি লোকের যথার্থ কল্যাণ ক্ষেত্র। গোরার এই নবলব্ধ অনুভূতির প্রবল উৎসাহের বেগ পরেশকেও যেন আন্দোলিত করিতে লাগিল। তিনি আর বসিয়া থাকিতে পারিলেন না, চৌকি ছাড়িয়া উঠিয়া দাঁড়াইলেন। আমার কথা কি আপনি ঠিক বুঝতে পারছেন? আমি যা দিনরাত্রি হতে চাচ্ছিলুম অথচ হতে পারছিলুম না, আজ আমি তাই হয়েছি। আমি আজ ভারতবর্ষীয়। আমার মধ্যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান কোনো সমাজের কোনো বিরোধ নেই। আজ এই ভারতবর্ষের সকলের জাতি আমার জাত, সকলের অন্নই আমার অন্ন। দেখুন, আমি বাংলার অনেক জেলায় ভ্রমণ করেছি, খুব নিচ পল্লীতেও আতিথ্য নিয়েছি। আমি কেবল শহরের সভায় বক্তৃতা করেছি তা মনে করবেন না, কিন্তু কোনো মতেই সকল লোকের পাশে গিয়ে বসতে পারিনি। এতদিন আমি আমার সঙ্গে সঙ্গেই একটা অদৃশ্য ব্যবধান নিয়ে ঘুরেছি, কিছুতেই সেটাকে পেরোতে পারিনি। পরেশবাবু, আজ প্রাতঃকালে সম্পূর্ণ অনাবৃত চিত্তখানি নিয়ে একেবারে আমি ভারতবর্ষের কোলের উপরে ভূমিষ্ঠ হয়েছি। মাতৃক্রোড় যে কাকে বলে, এতদিন পরে তা আমি পরিপূর্ণভাবে উপলব্ধি করতে পেরেছি।
बजाओ रे मोहन बांशी सारा दिवस बिरह दहना दुखा मरमक तियाश नाशी बजाओ रे मोहन बांशी रिझमन भेदन बांशरी बादन कहाँ शिखल रे कान हाले धीर धीर मरमायावश कर लहु लहु मधुमायावान धस धस करत है उरह व्याकुल ढुल ढुल अवश नया कत शत वर्षक बात सोया रया अधीर करय परान कत शत आशा पूरल ना बधू कत सुख करल पया पहुगो कत शत पीड़ित यातना हिये विधाल हृदय उदासय नयन युधासय दारुण मधुमय गान साधयाय इह यमुना बारिमानारब दगध परान साधयाय मधु राखि चरण तव
क्षणे कुसुमित कुञ्ज वितानि बसन्त
लहो मधुमायावान धस धस करतः उरह व्याकुल ढुल ढुल अवशनया गतशत वर्षक मात सोयारया अधीर करय परा गतशतयाशा पूरलनाबधू कत सुख करलपया पहुगो कत शत पीड़ित यातना हिये विधाल हृदय उदासय नयनयुधासय नारुण मधुमय गा साधयाय इह यमुना वारिमनारब दगध परा साधयाय मधु राखि चरण तव हृदय माझ हृदयेश हृदय जुड़ावन बदन चंद्र तव हेरब जीवन शेष साधयाय इह चादम किरणे कुसुमित कुंज बिताने बसंत बाये प्राण मिशावब माशिक सुमधुरताने
আষাঢ়ে প্রভাত খানি নেরে ও মন নেরে আপন প্রাণে টানি নদী পারে। সুখের মাঝে তোমায় দেখেছি, দুঃখে তোমায় পেয়েছি, পেয়েছি প্রাণ ভরে। সুখের মাঝে তোমায় দেখেছি, দুঃখে তোমায় পেয়েছি, পেয়েছি প্রাণ ভরে। হারিয়ে তোমায় গোপন রেখেছি, বে আমার হারাই মিলন করে। সুখের মাঝে তোমায় দেখেছি। চিরজীবন আমার বিনা দারে, তোমার আঘাত লাগলো, আঘাত লাগলো বারে বারে। চিরজীবন আমার বিনা তারে, তোমার আঘাত লাগলো, আঘাত লাগলো বারে বারে। তাই তো আমার নানা সুরে টানে প্রাণে তোমার পরশ নিলেন প্রাণে ধরে। সুখের মাঝে তোমায় দেখেছি। আজ তো আমি ভয় করি নে লীলা যদি ঘুরায়, যদি ঘুরায় হে থাকা। আজ তো আমি ভয় করি নে লীলা যদি ঘুরায়, যদি ঘুরায় হে থাকা। নূতন আলোয় নূতন অন্ধকারে লও যদি বা নূতন সিন্ধু পারে। নূতন আলোয় নূতন অন্ধকারে লও যদি বা নূতন সিন্ধু পারে। তবু তুমি সেই তো আমার, তুমি আবার তোমার চিনব নূতন করে। সুখের মাঝে তোমায় দেখেছি, দুঃখে তোমায় পেয়েছি, পেয়েছি প্রাণ ভরে। হারিয়ে তোমায় গোপন রেখেছি, পেয়ে আবার হারাই মিলন করে। সুখের মাঝে তোমায় দেখেছি।
শুভ নিমেষে জীর্ণ কিছুই নেই নেই, কিছু নেই নেই, ফেলে দি পুরাতনে। পুরানো জানিয়া যেও না, যেও না আমারে আধেকো আখির কোণে।
আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান। দিও তোমার জগৎ সভায় এইটুকু মোর স্থান। আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান। আমি তোমার ভুবন মাঝে লাগিনি না কোনো কাজে। আমি তোমার ভুবন মাঝে লাগিনি না কোনো কাজে। শুধু কেবল সুরে বাজে অকাজের এই প্রাণ। আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান। নেশায় নীরব দেবালয়ে তোমার আরাধন। তখন মোরে আদেশ করো গাইতে রাজন। নেশায় নীরব দেবালয়ে তোমার আরাধন। তখন মোরে আদেশ করো গাইতে রাজন। ভোরে যখন আকাশ উড়ে বাজবে বীণা সোনার সুরে। ভোরে যখন আকাশ উড়ে বাজবে বীণা সোনার সুরে। আমি যেন নারদ